এভরিওয়ান, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সাথে আজকে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত আমরা যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আমাদের মাইন্ড সিস্টেম ধরে যারা ট্রিটমেন্ট করেন, রোগীর পার্সোনালিটি ধরে কিছু কিছু মেডিসিন খুব বেশি ইউজ হয়, যেমন হায়োসের মতো একটা মেডিসিন। এই প্রত্যহ প্রতিদিন আমাদের প্র্যাকটিস লাইফে আপনি অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। অ্যাট এ গ্যালেন্স অল্প কথায় একে কীভাবে আপনি চিনবেন, আমাদের পুরনো লোক যারা আছেন তারা সবাই জানেন। তারপরেও আমি পুরনো জিনিস আবার রিপিট করছি, এর মধ্যে কিছু হলেও আপনি নতুনত্ব খুঁজে পাবেন। এই বর্তমান সময়ে আমাদের যেই কোভিড-19 যে একটা প্রেক্ষাপট চলছে আমাদের দেশে, প্রচুর মানুষ এফেক্ট হচ্ছে। এতে যারা এফেক্ট হচ্ছেন না তারা প্রচণ্ডভাবে ভীত হয়ে যাচ্ছেন। কোনো কারণে হয়তো শারীরিক কোনো অসুবিধা দেখা দিয়েছে, যেমন জ্বর, সর্দি, কাশি, সেটা সিজনাল হতে পারে, কিন্তু পেশেন্টের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক এবং ভয় চলে আসে। সে দ্রুত তখন বিভিন্ন ধরনের মেজার নেওয়া শুরু করে, খাওয়ার কন্ট্রোল করে, গরম পানি খেতে থাকে, লং, দারচিনি, বিভিন্ন ধরনের পদ্ধতি এখন বের হয়েছে, সোশ্যাল মিডিয়াতে আমরা শুনি বা সবার মুখে মুখে চলে আসছে, সেগুলো সেই করা শুরু করে। অর্থাৎ তার লাইফের চালচলনগুলো অনেকটাই সতর্কতার সাথে সেই মেনটেন করা শুরু করে। এটা হায়োসের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরও কিছু মেডিসিনের মধ্যে পাওয়া যায়, তার মধ্যে হায়োস একটা মেডিসিন, যেটা যেই আপনার সিজনাল যে প্রবলেমগুলো হয়, এপিডেমিক, প্যান্ডেমিক, যাই বলেন না কেন, এই ধরনের রোগ, এখন হয়তো কোভিড-19 আছে, কখনো ডেঙ্গু হতে পারে, অন্য কোনো সিজনাল জ্বর হতে পারে, এইসব জিনিস যখন আসা শুরু করে বা তার জীবনে এর কোনো সামান্য রেশ আসা শুরু করে, সে তখন প্রচণ্ডভাবে সতর্ক হয়ে যায় তার লাইফ সম্বন্ধে, জীবনের অ্যাক্টিভিটিসকে সে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এটা হায়োসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই জন্য হায়োসকে আমরা প্রচুর ইউজ করতে পারি। কেন এটা করে, হোয়াট রিজন, এর পিছিয়ে কারণটা কী? আসলে হায়োসিমাস মেডিসিনটাকে যদি আমরা দেখি, যেমন মনে করেন যে কোনো একটা পেশেন্ট হয়তো ঠান্ডা, সর্দি, কাশি নিয়ে কোনো ডাক্তারের কাছে গেলে তাকে প্রথমে টেস্ট করতে তো এক সপ্তাহ প্রয়োজন। একদিনে একটা টেস্ট কোভিড-19 রিপোর্ট পাওয়া যায় না, এক সপ্তাহ পরে পাওয়া যায়। প্রথমত তাকে হোম কোয়ারেন্টাইনে পাঠিয়ে দেওয়া হবে, যে তুমি হোম কোয়ারেন্টাইনে চলে যাও, আগামী রিপোর্ট আসা পর্যন্ত তুমি হোম কোয়ারেন্টাইনে থাকো, যেটা মেডিকেল থেকে, হসপিটাল থেকে তাকে বলে দেবে। তুমি পরিবার থেকে আলাদাভাবে জীবনযাপন করো। এই যে পেশেন্টের মধ্যে, হায়োসিমাস পেশেন্টের মধ্যে যে জিনিসটা আমরা দেখি সব জায়গার ভিতরে, তার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সিচুয়েশন, যে সিচুয়েশন আমরা বর্তমান প্রেজেন্টলি সারভাইভ করছি, সেটা আপনার হেলথ রিলেটেড হোক আর আদার্স কোনো বিষয়ে হোক, সব জায়গার মধ্যে মানুষের মধ্যে একটা ডাউটনেস বেড়ে গেছে। হায়োস পেশেন্টের মধ্যে এই ডাউটনেসটা অনেক বেশি থাকে। তারা কলেজ সব বিষয়ে ডাউট করে, নিজের রোগের ব্যাপারে যেমন ডাউট করে, যে কোনো কাজ আশপাশে। এই জন্য এরা হেলথ রিলেটেড যখন আপনাদের কাছে কোনো বিষয় আসবে চিকিৎসা করার জন্য, লক্ষ্য করবেন যে এদের কথার ভিতরে একটা ডাউট থাকে। আপনার কাছে চিকিৎসা নিতে আসছে, সেখানেও একটা ডাউটনেস কোনো না কোনোভাবে, কেননা সে বাহ্যিকভাবে এই ডাউটনেস দেখাতে না চাইলেও, যেহেতু তার ইন্টারনাল লেভেলে এই ডাউটনেস থাকে মনের মধ্যে, মনের গভীর লেভেলে, কোনো না কোনোভাবে তার কনভারসেশনে প্রকাশ পেয়ে যায়। এই জন্য একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসক, যিনি মানুষের এই বিষয়গুলো সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে, তিনি কিন্তু বুঝে যান যে হ্যাঁ, পেশেন্ট কোনো না। আর আপনি যদি বিশেষ সিমটমের উপর ডিপেন্ড করেন, তাহলে তো আপনি এই জিনিসগুলো পাবেন না। হয়তো আপনি এই ক্ষেত্রে ব্রাইনিয়া দিয়ে দিলেন, রাস্ট্রক দিয়ে দিলেন, ইউপেট্রিয়াম পার্পুলেটাম দিয়ে দিলেন, আর্সেনিক দিয়ে দিলেন, ঠিক আছে, ওগুলো আমি বলছি না প্রয়োজন নাই, প্রয়োজন আছে, কিন্তু ব্যক্তি মানুষটার মধ্যে হয়তো তার ডিজিজ
তার প্যাথোলজি বা তার যে সিমটম, যেই সমস্যাটা নিয়েছে সেটা হয়তো চলে যাবে, কিন্তু ডাউটনেসটা তার মধ্যে যাবে না। এই ডাউটনেসটা না যাওয়ার কারণে ওই মানুষটার মধ্যে আবার অন্য কোনো সমস্যা সে চলে আসবে। তখন এটা হয়তো বা আমরা আলাদা সমস্যা হিসেবে ভাবতেছি, আসলে তা না, সবটা মিলে একটা। যদি আমরা এই জায়গাটার মধ্যে নক করতে পারি তাহলে কিন্তু সহজেই আপনার পেশেন্টের চিন্তা চেতনার পরিবর্তন আসবে, পাশাপাশি তার ফিজিক্যালি যে সমস্যাগুলো আছে, একুট কন্ডিশন, সেটা অটোমেটিক চলে যাবে। এই জন্য আমাদেরকে পেশেন্স এবং কনসেন্ট্রেশন, পেশেন্ট দেখার সময় আদার্স বিষয় থেকে নিজেকে প্রত্যাহার করা। এই জন্য আপনারা মেডিটেশন করবেন, স্পিরিচুয়াল লাইনে নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। কারণ আমরা খুব বেশি অস্থিরতা মনের মধ্যে থাকলে পেশেন্ট অবজার্ভ করা খুব কঠিন কাজ। অনেক সময় হয় কি যে ফিজিশিয়ান, এজন্য আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে একজন গুড ফিজিশিয়ানের জন্য, যিনি হিউম্যান বিইং, হিউম্যান রেসের কোনো কল্যাণ করতে চান, তার উচিত আদার্স সমস্ত কাজ থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়া যতটা সম্ভব। কেন এটা একটা নোবেল আপনার কী বলবো প্রফেশন, যে এই প্রফেশন টাকা অর্জন বা উপার্জনের জন্য যথেষ্ট না। এই নোবেল প্রফেশনটা হলো আপনি হিউম্যান বিইংয়ের জন্য একটা কিছু করতে চান, যেটা আমাদের ফার্স্ট যারা ছিলেন ওল্ড স্টলওয়ার্ড তারা করে গেছে। সেই পথে আমাদেরকে যদি চলতে হয়, আমাদের কুল একটা মস্তিষ্ক নিয়ে আমাদের চেয়ার টেবিল নিয়ে চেম্বারে বসতে হবে, তাহলে পেশেন্টকে অবজার্ভ করা সম্ভব। না হলে কিন্তু অনেক জিনিস আমাদের মিস হয়ে যাবে, জানা জিনিস অনেক সময় মিস হয়ে যাবে। এই জন্য বি কেয়ারফুল। যতটুকু আমরা জানি সেটাকে বাস্তবে কাজে লাগার জন্য পিসফুলতা খুব বেশি প্রয়োজন, মেন্টাল কনসেন্ট্রেশন খুবই জরুরি। হোমিওপ্যাথিকে আপনি যত বেশি প্যাথোলজিক্যালি দেখার চেষ্টা করবেন, হয়তো আপনি পেশেন্টের ফিল্ডে আরোগ্য লাভ করতে পারবেন, কিন্তু অনেক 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 কেস আপনার হাতছাড়া হয়ে যাবে। বাস্তবে যদি আপনি তর্কের জন্য তর্ক না করে শুধু নিজেকে একবার চিন্তা করে দেখেন, প্রত্যহ আমরা কত পেশেন্ট দেখছি আর কত পেশেন্ট আমাদের মিস হচ্ছে। কারণটা হলো একজন ব্যক্তিকে যদি আপনি তার নেচারের, তার রিয়েকশনের ফেভারে মেডিসিন সিলেক্ট না করা যায়, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি মানুষের মধ্যে পরিবর্তন আসবে না। এনিম্যান সাহেব অর্গাননে বহু জায়গায় এই বিষয়গুলো বলে গেছেন। তার পরবর্তীতে যারা এসেছেন, ডক্টর কেন্ট, আমাদের এই ভারত উপমহাদেশে ডক্টর পাঠক, তারা তাদের লেখনীর মাধ্যমে এই জিনিসগুলো প্রকাশ করে গেছেন। তাহলে বলতে হবে যে তারা যে ম্যাথামেটিকে লিখে গেছেন, মাইন্ড আপনার ক্লাসিক্যাল ম্যাথামেটিকে লিখে গেছে, তাহলে কি ভুল? না, ভুল না। ম্যাথামেটিকে লিখে যাওয়া এক জিনিস, আর সেটাকে কাজে লাগানো হলো আরেক জিনিস। ব্যক্তি মানুষটাকে আপনি চেনার জন্য আপনি ওই পদ্ধতিতে আগালে চিনতে পারবেন না। ব্যক্তি মানুষ আপনার সামনে উপস্থাপন করবে, ফুলের পাপড়ির মতো সে খুলে দেবে, আপনি তাকে চিনতে হবে, আমি তাকে চিনতে হবে, তাহলে তার জন্য আমি সঠিক সিমিলিমাম সিলেক্ট করতে পারবো। যেটা বলছিলাম যে হায়োস পেশেন্টের মধ্যে সবসময় একটা ডাউটনেস থাকে তার মাইন্ডের মধ্যে, এই জন্য তারা অলওয়েজ কশাস এবং কেয়ারফুলের মধ্যে চলে যায়। কশাস এবং কেয়ারফুলের মধ্যে দুটো জিনিস, এই দুটোর মধ্যে পার্থক্য হলো, কশাস আমরা সাধারণত বলে থাকি যে কশাস হলো অলওয়েজ একটা সতর্কতা, মানে হয়তো কোনো একটা সিকোয়েন্স তার মনের মধ্যে ঢুকে গেছে যে এটা করলে এই সমস্যাটা হতে পারে, বা পরিবেশে কারো হয়ে গেছে, তখন থেকে সে সতর্কতা অবলম্বন করে, তার মধ্যে সমস্যাটা আসুক আর না আসুক। কেয়ারফুলের মধ্যে আমরা তো সবাই কেয়ারিং শব্দটা খুব বেশি ইউজ করি, কেয়ারিং সবাই বলে যে তুমি এই কাজটা করার সময় খুব কেয়ারিং এসে, অর্থাৎ যখন কোনো একটা সমস্যার সাথে ফেস করেছে কেউ, সেখানে সেই এই সমস্যার বিপরীতে যে জিনিসগুলো করা উচিত সেটা সে করা শুরু করে। তবে কশাসের মধ্যে একটা ফেয়ার থাকে,
ফেয়ারফুল টেন্ডেন্সি থাকে, কেয়ারফুলের মধ্যে সেটা থাকে না। এই যে হায়োসের মানুষগুলো সব কিছুতেই তাদের একটা ডাউটনেস থাকে। চিকিৎসা করে হোমিওপ্যাথি চিকিৎসা করবো কি না, হোমিওপ্যাথি তো এর আগে আমি কখনো খাইনি। ওগুলো তো আর বলে না পান করি, সবসময় আমাদের দেশের লোকরা সবে খায়, পানিও খায়, ভাতও খায়, ওষুধও খায়। বাংলা ভাষারই একটা দুর্বলতা। তো হোমিওপ্যাথি ওষুধ তো আমি কখনো নেই এটা না বলে খাইনি বলে সাধারণত মানুষ। তা কাজ হবে তো? আপনি তাকে অনেক কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছেন যে না, হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো, এটা আরোগ্য হবে। এই যে বিষয়গুলো, এগুলো একজন মানুষ কেন হয়? সে তার সারাউন্ডিং থেকে কোনো না কোনো জায়গায় তার ব্রেনের মধ্যে এটা ঢুকে গেছে যে আজকাল মানুষজন অনেক সমস্যা, তারা ডাউট করে, কোনো একটা জিনিস নিয়ে ঠকে যাচ্ছে, কিনতে গিয়ে ঠকে যাচ্ছে, মানুষের সাথে যখন কাজ কারবার করতেছে সেখানে তারা বিভিন্ন ধরনের সামাজিক, এখন পিউরিটি মানুষের মধ্যে অনেক কমে গেছে, তার মধ্যে হায়োসের পেশেন্টের জন্য বেড়ে যাচ্ছে। কারণ কোনো এটা এই ডাউট হওয়ার পিছিয়ে লজিক আছে, নন লজিক্যাল না। একজন মানুষের ডাউট হচ্ছে সেটা কিন্তু লজিক্যাল, কেন সে দেখে আসতেছে ছোটোবেলা থেকে, চিকিৎসা করে বিভিন্ন জায়গায় ঠকেছে, তার মধ্যে একটা কনফিডেন্স, ডাক্তারের কাছে সে কোনো না কোনোভাবে সারেন্ডার হয়েছে, শুনেছে যে ইনি বেস্ট ফিজিশিয়ান। কিন্তু বাট যখন চিকিৎসা শুরু করেছে তখন কী হয়েছে? নো রেজাল্ট। তার কিন্তু অনেকগুলো টাকা চলে গেছে। এখন আপনি হোমিওপ্যাথি ডাক্তার, আপনি হয়তো বা আমি হয়তো খুব কম টাকায় চিকিৎসা করি ওই তুলনায়, বাট তারপর তার মনে হয় যে আমার টাইমটা 200-500 যাই দিলাম, কিন্তু টাইমটা তো আমার কিল হলো, আবার রোগটা তো আবার বেড়ে গেল, রোগটা আবার খারাপের দিকে চলে গেলো। এখানে টাকা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো ডিজিজটা খারাপের দিকে চলে যায় কিনা, অথবা তার সময়টা লস হয় কিনা। এই ধরনের ডাউটনেসগুলো আপনি, হায়োসের সবচেয়ে বড় সমস্যা হলো যে এই ডাউটনেসগুলো সে ডাইরেক্ট বলবে না, আপনাকে বুঝতে হবে এটা প্রয়োগ। আমি বলেছিলাম